কানেক্ট করতে পারিস, মানে আমরা যেটা শিখলাম, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। মানে ইউপিডব্লিউ করে যদি কানেক্ট করা যায় তাহলে এর কানেকশনগুলো আমরা করা যাবে মানে তার কিছুই না, মানে ধর একটাতে তুই দিবি আর একটা পার্ট থেকে কিন্তু কমন করে দেওয়া হয়, নিউট্রাল হিসাবে ব্যবহার করছে। আর প্রত্যেকটাতে যদি ধর তুই ল্যাম্প দিয়ে কানেকশন করিস তাহলে ল্যাম্পগুলো কিন্তু ট্রিগারিং করতে থাকে, জ্বলবে নিভবে জ্বলবে মানে কাঁপবে। তাহলে সেই মুহূর্তে তুই এই জায়গাটায় তুই যে কথাটা বলি খুব ভালো, গ্রাউন্ডের সাপেক্ষে আমরা এই জায়গাটার ভোল্টেজ মেনটেন করি। এই তিনটে পিনে যদি দেখি যে তিনটে পিনে 160-170 ভোল্টেজ আছে, তার মানে আমরা বুঝে গেলাম যে এটা ভালো আছে, মানে আইপিএম ভালো আছে। এটাকে আমরা বলছি ইন্টেলিজেন্ট পাওয়ার মডেল, আইপিএম। তো এই আইপিএমটা ঠিক আছে। আর যদি দেখা যায় যে এখানকার ভোল্টেজটা ফিক্সড হয়ে গেছে বা ভ্যারি হচ্ছে না, তখন আমরা বুঝি যে এইটার থেকে খারাপ আসছে। তাহলে এইটা কিন্তু সবাইকে রাখতে হবে। তাহলে কি ওটাকে আপনার সেই মিটারের ডিসি রেঞ্জে? হ্যাঁ, ডিসি রেঞ্জে রেখে মাপতে হবে। এটা ডিসি রেঞ্জে রাখলেও হবে, এসি রেঞ্জে রাখলেও কোনো অসুবিধা হয় না। বলছে দেখ, এইবারে দেখ এই যে 6টা পিন আছে, এই 6টা পিনের মধ্যে এই 3টে পিনে কি হচ্ছে, যখন এইটাকে আমরা কি বললাম হাই রেঞ্জ আর এটাকে বললাম লো রেঞ্জ। তার মানে একই সঙ্গে একবার হাই ট্রিগারিং হচ্ছে, একবার লো ট্রিগারিং হচ্ছে। তাই জন্য এইখান থেকে ঠিক ওইভাবে হাই ট্রিগারিংটা এখানে থাকছে আর লো ট্রিগারিংটা থাকছে এইখানে। হাই ট্রিগারিংটা বাবু গ্রাউন্ডের সাপেক্ষে হাই ট্রিগারিং এ আমরা ম্যাক্সিমাম 2.5 ভোল্ট পর্যন্ত পেয়ে থাকি ম্যাক্সিমাম। তারপরে আমরা বুঝতে পারছি যে আমার প্রসেসর থেকে কাজ মানে খারাপ আছে। আমি যদি দেখছি যে এখানকার ভোল্টেজটা পেয়ে গেলাম, তার মানে যদি তাতেও যদি কাজ না করে তাহলে আমরা বুঝে গেলাম এটা খারাপ আছে। কিন্তু যদি দেখা যাচ্ছে এখানে 2.5 ভোল্ট আসছে না, তার মানে বুঝতে হবে যে আমার প্রসেসর থেকে কানেকশন নেই। তাহলে এইটা কিন্তু আসছে কিন্তু থ্রু প্রসেসর। তাহলে প্রসেসর এখানে 6টা পিন কানেকশন নেই, 3টে হাই আর 3টে লো। অর্থাৎ যেটা উপরের 3টে আইজিবিটি কে যেটা কানেক্ট করবে সেটা হাই, আর নিচে যে 3টেকে কানেক্ট করবে সেটা লো। আর এই যে লো এর ভোল্টেজ যেটা আমরা দেখেছি বাবু, লো এর ভোল্টেজটা